আমার মা কি করে না ভাইয়া কি করো এগুলা কি করো যে লাইক সাবস্ক্রাইব না দেয় আর এইটা দিয়ে সার্চ করবো মানে এটা হইলে একটা কারি বানাইতেছে চটি কাঠের চটি এখানে এবার একটু বেকা মানে কাঠটাই বেকা আছে না মানে কাঠটা অনেক ভালো দেখি আমি বানাইতেছি আটা মতো কেমন হইব অনেক সুন্দর হইবো কাঠের চটি নিজেরা তো বানাই নিজেরা সবাই লাইক সাবস্ক্রাইব করুন